কবি বিহারীলাল চক্রবর্তীর সাধের আসন কাব্যগ্রন্থ থেকে নবম স্বর্গটি পাঠ করে শোনাবো নবম স্বর্গের কবিতার নাম আসন দাত্রী দেবী কবিতার শুরুটি হয়েছে একটি গীত দিয়ে এই গীতটির রাগিনী হচ্ছে ললিত আর তাল কাওয়ালি প্রাণ কেন এমন করি আমার কি হলো কি হলো রে অন্তরে ভ্রূমি ত্রিভুবন মন করে কার অন্বেষণ কাতর নয়ন কার ত্যাজি এই মর্ত কোথা চলে গেলে তুমি কি জানি কি অভিমান ভরে তোমার আসন খানি আদরে আদরে আনি রেখেছি যতন করে চিরদিন রাখিব এ জীবনে আমি আর তোমার সে সদাচার সেই স্নেহ মাখামুখ পাশুরিতে নাড়িব সাক্ষাৎ আমার প্রাণ শারদা মঙ্গল গান অসম্পূর্ণ পড়েছিল যেন মরে গিয়েছে বেসুরা বিনার মতো জানি না কি দশা হতো তোমারই আদরে দেবী ফিরে প্রাণ পেয়েছে সাহিত্য সংসারে তুমি সুকুমার ফুলভূমি তোমার স্নেহের গুণে কত রকমের ফুল ফুটে আছে থরে থরে কেমন সৌরভ ভরে সোহাগ সমীরে কিবে করিতেছে ঢুল ঢুল তোমার উৎসাহ ধারা বিদ্যুৎ পাড়া কতই বোবার মুখে কত কথা ফুটেছে কতই পরমানন্দে কত মত ছন্দবন্ধে কত ভাবভঙ্গিমাই ইংরাজি ফরাসি কত বাঙালাই বলেছে চলিয়া গিয়াছে তুমি কি বিষুণ্ণ বঙ্গভূমি সে অবধি আজও কেন দেশি কি হয়েছে যেন নিকুঞ্জ কাননে আর কোন পাখি ডাকে না ভাগীরথী তীর থেকে আর বাঁশি বাজে না মানুষ সরষে হায় পদ্ম ফুটে হাসে না স্বর্গের বিনার ধ্বনি ভেসে ভেসে আসে না এ দেশে ভারতী দেবী বুঝি প্রাণী পাঁচে না সেই প্রিয় মোখ সব সেই প্রিয় নিকেতন সেই ছাদে তরুরাজি শূন্য শোভে উপবন সেই জাল ঘেরা পাখি সেই দেখো ধরণী সেই প্রাণ খোলা গান সেই মধু জামিনী কি যেন কি হয়ে গেছে কি যেন কি হারাইছে কেন গো সেথায় যেতে কিছুতে সরে না মন কবে কার আবির্ভাবে থাকে যে কি এক ভাবে সে ভাবে আর সেই সব থাকে না দোলায় ফুলের বোন চলে গেলে সমীরণ সেই ফুল হাসে হাই সেই সৌরভ আসে না কে গায় কাতর গান কেন শোকাকুল প্রাণ প্রাণীর ভিতর কেন কাঁদিয়া উঠেছে প্রাণী আজ কি বিজয়া এলো তিন দিন কোথা গেল কেন মা আনন্দময়ী কাঁদো কাঁদো মুখখানি সুখের স্বপ্ন কেন চকিতে ফোড়াই যেন হারালি হাতের নিধি আর নাহি পাওয়া যায় রয়েছে যে যার আপন মনে নির্জনে বাতাস শুধু করে ওঠে হায় খায়। হা দেবী কোথায় তুমি গেছো ফেলে মর্ত ভূমি সোনার প্রতিমা জলে কে রে বিসর্জন কারও বাজিল না মনে বজ্রাঘাত ফুল সাহিত্য সুখেরে তারা নিবে গেল কি কারণ ওই যে সুন্দর শশী আলো করে আছে বসি চিরদিন হিমালয় কি সুন্দর জেগে রয় সুন্দরী চাহবী চিরবহে কলসনী সুন্দর মানব কেন গোলাপ কুসুম যেন ঝরে যায় মরে যায় অতি অল্পক্ষণে ভোরের গানের মতো ভোরের তারার মতো মধুর সুন্দর মূর্তি চুড়িপে লল না ভোরে ভরে আসে যায় কেহ নাহি দেখে তাই রেখে যায় কোমল কুসুম দলে নির্মল দুয়েক ফোঁটা শিশিরা শ্রুকনা আহা সেই স্বর্গের নিবাসী চলে গেছে রেখে গেছে সুরিত জনের মনে যাওয়ার সময় সেই প্রাণ ফাটা বিষদের হাসি সেই মুখখানি মনে কেন পরে ক্ষণে ক্ষণে করুণ নয়ন দুটি সদাই প্রাণীতে ভাই হা দেবী তোমায় আর দেখিব না এ ধরায় অমরার পদ্মপথি পারিজাত পুষ্পরথি কিরণ কলিত মূর্তি তোমারই মহাপ্রাণী অপরূপ রূপ ধরি যেতেছিল আলো করি চেনো চেনো করেছিনু চিনিতে পারিনি রানী কেঁদে উঠেছিল প্রাণ মনে এসেছিল ধ্যান বুক ফেটে বারবার উঠেছিল হাহাকার উঠিল বাতাস ভরে কি যেন আকাশবাণী তবুও তবুও আহা চিনিতে তুমিও থেকে থেকে চক্ষে গড়াইল জল মুখখানি ছল ছল কেন গো কি পেলে ব্যথা কি জন্যে কলে না কথা বুঝিবা আমারই মতো সরি সরি অবিরত এই পরিচিত জনেই পড়ে পড়িল না মনে পুষ্পরথ থেকে নেমে কেন কাছে এলে না সেই দেখা শেষ দেখা কিচ্ছু বলে গেলে না সকলই পড়িছে মনে যেন সেই পদ্মবনী যোগেন্দ্রবালার কাছে যেসব সঙ্গিনী আছে খেলিতে তাঁদের সনে দেখেছি আমি তোমাই। করুণ নয়ন দুটি এখনো প্রাণীতে ভাই সকল সতীর প্রাণ সুমধুর ঐক্যতান সুর ওপুরে একত্ররে কি মধুর বাজিছে ঘুমায় মায়ের কোলে সুখে শিশু শুনিছে সেসব সতীর মাঝে দেখেছি আমি তোমায় করুণ নয়ন দুটি এখনো প্রাণীতে ভাই আহা সে রূপের ভাতি প্রভাত করেছে রাতি হাসিছে অমরাবতী হাসিতেছে ত্রিভুবন হৃদয় উদয়াচল আলু হয়েছে কেমন